হ্যাঁ গাইস হোয়াটসঅ্যাপ সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি মার্নিম গালিফ চলে আসলাম তোমাদের সামনে আর একটা আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও নিয়ে। তো আজকে একদম সকাল সকাল আমি উঠে গেছি, এখন বাজে 7টা 6। তো এখন আমি ঘুম থেকে উঠলাম কেবলই। তা এখন আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে রেডি হব, দেন আমি বের হবো আজকে মোটর ব্লগের জন্য। আজকে সকাল সকাল রাইড দিব, এনজয় হবে অনেক ইনশাল্লাহ। তো আমি এখন ফ্রেশ হয়ে রেডি হই, দেন বের হয়ে রাস্তায় তোমাদের মাঝে কথা হবে। হ্যাঁ গাইস, আমি বাসা থেকে বের হয়ে গেছি। আমি ডাইরেক্টলি মেডিকেল রোডে চলে আসছি। তো মেডিকেল রোডে আমি চলে আসছি, এখন যাচ্ছি। আজকে যাব আমি মোহনপুর গ্রাম। তো আমি প্রায় মেডিকেলের কাছাকাছি চলে আসছি। তো এখন সকাল সকাল টাইম, বাট লেট হয়ে গেছে আজকে একটা কারণে। এই কারণে একটু হাইওয়েতে এখন জ্যাম। আমার সকাল সকাল বের হওয়ার প্ল্যান ছিল, বাট লেট হয়েছে। এখন করার কিছু নাই। এই যে মেডিকেল হসপিটাল। তো এখন যাই মেডিকেল কলেজ আমাদের। তো এখন আর কথা না বাড়াই, কথা হবে তোমাদের সাথে পরে। ততক্ষণ তোমরা রাস্তার ভিউ আর রাইডটা এনজয় করো। তোমার সাথে কথা হচ্ছে পরে। আমরা প্রায় অনেক দূর চলে আসছি। তো আজকে ওয়েদারটা পুরাই জোশ, রোদ আছে আবার নাই, দুইটাই বলা চলে। কিন্তু বাতাস হাইওয়ে এমনি বাতাস অনেক, আর ওয়েদার আজকে পুরাই ঠান্ডা। তো রোদের আজকে কোনো ফিল পাওয়া যাচ্ছে না যে রোদ উঠছে বা রোদ আছে, এর কোনো ফিলই নাই। হালকা হালকা আমাকে ঠান্ডাও লাগতেছে। তো যাচ্ছি, যাই রাস্তা মাঝখানে অনেক কিছু দেখাবো, অনেক কথা হবে তোমাদের সাথে। তো আমি একটা বিষয় বলতে চাই তোমাদেরকে, যে আমাকে আমার একটা ফ্রেন্ড বললো যে আমার ভিডিও নাকি অনেক লং হয়ে যাচ্ছে, শর্ট করলে নাকি ভালো হবে। তো একজনের কথায় তো সেটা সম্ভব না। তো ওই জন্য আমি তোমাদেরকে এটা জিজ্ঞাসা করলাম, তোমরা প্লিজ কমেন্টে হোক, কমেন্টের মাধ্যমে হোক, আমার ইনবক্সে, ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ, যেখানে হোক তোমরা আমাকে এটা জানাইও যে আমি কি ভিডিওগুলো আমার অনেক লং হচ্ছে, আমি কি ভিডিও শর্ট করব, না আমার ভিডিও ঠিকই আছে,
না আমি ভিডিও আরও বাড়াবো, লং করবো না শর্ট করব। তো যেটা হোক তোমরা আমাকে জানাবা কমেন্টের মাধ্যমে, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় করব। তো তোমরা হচ্ছে মেইন আমার কাছে, তোমাদের দ্বারাই আমি কিছু হবো। তোমরা সাপোর্ট করলে আমি এই মাননিম আমার নামটা কিছু হবে, আমার চ্যানেল আগাবে। তো আমার কাছে মেইন তোমরাই। এখন তোমরা যদি বলো যে ভিডিও ঠিক আছে, ভিডিও বড় করতে লাগবে বা শর্ট করতে লাগবে, তোমরা যেটা বলবা আমি সেটাই করব, সমস্যা নাই আমার। বড় করতে বললে বড় করব, যদি শর্ট করতে বলে তাহলে শর্ট করবো আমি ভিডিও আরও, আমার কোনো সমস্যা নাই। তো তোমরা আমাকে প্লিজ প্লিজ সবাই কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানাইও যে আমি ভিডিওটি বড় করব ছোট করব, যেটাই হোক। আর প্লিজ গাইজ আমার ভিডিওগুলো কেমন হচ্ছে বা আমার কোনো ভুল ত্রুটি হচ্ছে নাকি, যেই বিষয় হোক আমার ভিডিও নিয়ে, যেহেতু আমার ফার্স্ট শুরু, আমি কিছুই জানি না, আমি জাস্ট নিয়ে যেটুকু পারতেছি বুঝতেছি। হ্যাঁ, আর মেইন হচ্ছে অন্তর ভাইয়া, আমি অন্তর ভাইয়ার চ্যানেল লিঙ্ক, অন্তর ভাইয়া হচ্ছে মেইন স্ট্রিম রাইডার। তো আমি ডিসক্রিপশন বক্সে অন্তর ভাইয়ার চ্যানেল লিঙ্ক দিয়ে দিব। তো কাইন্ডলি সবাই অন্তর ভাইয়ার চ্যানেলটাও দেখিও। আশা করি সবাই অন্তর ভাইয়ার ভিডিওগুলো স্ট্যান্ডগুলো ভালো লাগবে। তো আমার কিন্তু মেইনলি চ্যানেলের যে কোনো বিষয়ের দিক থেকে অন্তর ভাইয়া সব কিছু আমাকে নলেজ বলে দেয়, আমাকে অন্তর ভাইয়া সব কিছু বলে, সাপোর্ট করে। তো এটা তোমরা বলতে পারো যে অন্তর ভাইয়ের নাম আমি প্রত্যেকটা ভিডিওতে নেই, তো আমি নেই এই কারণেই যে অন্তর ভাইয়া আমাকে অনেক সাপোর্ট করে সব দিক থেকে। তো অন্তর ভাইয়ের নাম কিন্তু আমি এই জন্যই নেই যে অন্তর ভাই আমাকে সাপোর্ট করে সব দিক থেকে, অন্তর ভাই আমাকে বলে দেয়। অন্তর ভাই ছাড়া আমার কিন্তু সাপোর্ট করার মতো কেউ নাই, বা আমাকে কেউ সেরকম সাজেশন দেয়নি বা দেয়ও না। তো যেটাই হোক, চ্যানেল লিঙ্কটাও দেখবা অন্তর ভাইয়ার ডিসক্রিপশন বক্সে। সবাই কাইন্ডলি অন্তর ভাইয়ার চ্যানেলটা দেখবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমার ভিডিওতে তো আমি কি বলবো, আমার ভিডিওতে তো প্লিজ প্লিজ গাইস সবাই আমার ভিডিওতে তোমরা লাইক কমেন্ট শেয়ার করিও আর সাবস্ক্রাইব করিও। আর আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজেও অনেক অনেক ভিডিও আসে, ইনস্টাগ্রাম আইডিতে রিলস আছে। তো আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম আইডি সব আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া দেখবে। সবাই কাইন্ডলি প্লিজ একটু ঘুরে আমার ইনস্টাগ্রাম ফেসবুক আইডি দেখিও। তো আমি ততক্ষণ রাইড করি গাইস, সবার সাথে দেখা হবে একদম মোহনপুর রাউডগ্রাম। জয় হিন্দ। আমি চলে আসছি মোহনপুর রাউডগ্রাম ব্রিজে। তো মোহনপুরে চলে আসলাম, এই হচ্ছে স্রোত, দেখতে পাচ্ছ তোমরা যে কী লেভেলের এখানে পানি। তো মোহনপুরে চলে আসছি, আমি এখন ব্রিজের উপর আছি। তো নিচে যাব কিছুক্ষণ পরে ওই পাশে। তো এখন এখান থেকে একটু কিছু সিনেমেটিক শট নেই, দেন নিচে চলে যাব। তো তোমাদের সাথে কথা হবে নিচে যায়, ততক্ষণ তোমরা কিছু আমার আর ব্রিজের সিনেমেটিক শট এনজয় করো। চলে আসলাম, যে স্রোত সেই লেভেলের, আর এখন রোদও উঠে গেছে পুরো, একদম গরম লাগতেছে এখন সেই লেভেলের। যাওয়ার সময় হালত খারাপ। তো নিচে আসলাম, এখন কিছু পিক তুলি এখানে, শট নেই। দেন এখান থেকে তখন একটা
করব, নাস্তা করে দেন বাসায় চলে যাব। তো যাই হোক, যেটাই করি তোমাদেরকে দেখাবো, তোমার সাথে কথা হবে, সমস্যা নাই। তো ততক্ষণ তোমরা এনজয় করো। আমরা এদিকে আগায় চলে আসলাম। এই যে এদিকে কাশফুল, এই যেখানে মাছ মারতেছে। তো এই যে এটা হচ্ছে এই সাইডে আসলাম আমরা গ্রামের। ওদিকে অনেক রোদ, এদিকে অনেক গাছ আছে, জায়গাটা অনেক ঠান্ডা, আর এদিকে রোদও নাই। তো কাশফুল হয়েছে অনেকগুলো, দেখতে সেই রকম লাগতেছে প্লেসটা। Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. Here I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside, I'm alone, I'm alright. It's so cold outside, I'm alone, I'm alright. It's so cold outside, I'm alone. আমরা এখন বের হয়ে গেলাম মোহনপুর থেকে, মোহনপুর গ্রাম থেকে। তো এখন আমরা সামনে যাচ্ছি, সামনে দেখি কোথায় ভালো হোটেল আছে, দেন এখানে নাস্তা করব। নাস্তা করার পরে একটু রেস্ট করে দেন বাসায় চলে যাব। তোমাদের সাথে কথা হচ্ছে একবারে হোটেলের মধ্যে যাই। তো গাইস, এই যে আমরা আসলাম নাস্তা করতে, পরোটা কথা পাইলাম না, খিচুড়ি পাইলাম না। তো এখন এই যে এখানে খাচ্ছি পুরি, ডাল আর সবজি, আর এখন মিষ্টি নিব কারণ ডিম ভাজা নাই, ওখানে কিছু নাই। তো নাস্তা খাই, নাস্তা খাই দেন বের হই, দেন কথা হবে তোমাদের সাথে। নাস্তা করা শেষ, নাস্তা করলাম আমি। তো গাইস, নাস্তাটা এত পরিমাণে বাজে ছিল, মানে বলার বাহিরে। তো আমি একটা শাসন করবো তোমাদেরকে, ভাই মেডিকেল কলেজ মোড়ের কোনো দোকান থেকে কেউ প্লিজ ভাই নাস্তা খাইও না কখনো, এত পরিমাণে বাজেটা ছিল নাস্তা, কি বলবো। মানে আমার সকাল সকাল রাইডটা যে আমি দিলাম, রাইডটা করে যে মজার ফিলটা ছিল একটা মনের মধ্যে, যে একটা রাইড দিলাম সকাল সকাল, এই জায়গায় গেলাম, একটু চিল করলাম, পুরো একদম আমার রাইডটার মুডটা, আমার একদম মনটাই খারাপ হয়ে গেলো এই নাস্তাটা করে। তো তোমাদেরকে গাইস একটাই আমি রিকোয়েস্ট করব সবাইকে, যে প্লিজ মেডিকেল কলেজ মোড়ে এখানে কেউ নাস্তা খাইও না। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমি প্রায় আমার বাসা পর্যন্ত চলে এসেছি। তো গাইস, এই ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি আজকের মতো। তো গাইস, সবার সাথে দেখা হবে নেক্সট কোনো দিন, নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো প্লেসে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা, সবাইকে আসসালামু আলাইকুম। আর গাইস প্লিজ প্লিজ সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলিও না। প্লিজ গাইস, সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করিও। আশা করি আমি তোমাদের মাঝে ভালো ভালো কিছু নিয়ে আসবো। তো গাইস, ততক্ষণের জন্য টাটা।